হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ভিউয়ার্স টিপ জোন 7 এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা মেসেঞ্জারে রিংটোন পরিবর্তন করতে চান বা রিংটোন অনেক সুন্দর সুন্দর রিংটোন চেঞ্জ করতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। সো একটা সময় ছিল যখন আপনারা নোকিয়া ফোন ইউজ করতেন 1110 বা 1100 মডেলের ফোনগুলো, তখন কিন্তু প্রতিদিন রিংটোন পরিবর্তন করা আপনাদের কাছে খুবই একটা ভালো লাগার একটা ব্যাপার ছিল। রিংটোন পরিবর্তন করতেন, থিম পরিবর্তন করতেন, সেভাবে করে চাইলে আপনি আপনার ফোনের মেসেঞ্জারের রিংটোনেরও পরিবর্তন করতে পারবেন ইচ্ছা মতো। আপনি অনেক সুন্দর সুন্দর রিংটোন আছে। সাধারণত মেসেঞ্জারে আপনি যখন মেসেঞ্জারে কল আসার পরে আপনার এই রিংটোনটা বাজে, এবং আপনার যখন মেসেজ আসে তখন এই রিংটোনটা বাজে, এই টোনটা বাজে। সো চাইলে আপনি এইভাবে করে আপনি খুবই সহজে আপনার ইচ্ছা মতো আপনার যে কোনো রিংটোন আপনি চেঞ্জ করে রাখতে পারেন আপনার মেসেঞ্জারে। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন, এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন। হ্যাঁ ভিউয়ার্স, এই জন্য আপনি সিম্পলি মেসেঞ্জারে চলে আসবেন। আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইল আইকন আছে। সব প্রোফাইল আইকনে আপনি ক্লিক করে দেবেন। ওকে, প্রোফাইল আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনি এখান থেকে নিচে চলে যাবেন, অনেক নিচে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড। সো আপনি এখানে ক্লিক করবেন। ওকে, প্রথমে দেখাচ্ছি আপনার তার পরবর্তীতে আপনি এখানে থেকে রিংটোন যে নামের অপশন আছে, আপনি রিংটোনে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিফল্টভাবে কিন্তু এই রিংটোনটা থাকে। সাধারণভাবে কিন্তু এই রিংটোনটা থাকে, কিন্তু আপনি যদি চান যে রিংটোনের পরিবর্তন করে অন্য কোনো রিংটোন দেবেন, সেরকমভাবে এখানে হাজার হাজার রিংটোন। সো এখানে হাজার হাজার রিংটোন পেয়ে যাবেন। আপনি যেটা আপনার ইচ্ছা সেটা আপনি ইউজ করবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু রিংটোন পেয়ে যাবেন। আমি একটা হ্যাঁ ভিউয়ার্স, এই ধরনের হাজার হাজার রিংটোন আপনি এখানে পেয়ে যাবেন। যেটা আপনি সিলেক্ট করতেছেন সেটা আপনি শুনে নেবেন, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। ওকে, তার পরবর্তীতে আপনি এখানে ব্যাকে চলে আসবেন, যেটা আপনার ভালো লাগবে সেই রিংটোনটা সিলেক্ট করে দিয়ে তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সাউন্ড। সো আপনার মেসেঞ্জারে যখন মেসেজ আসে টুকুস করে, তখন কিন্তু এই মেসেজটা এই ধরনের টোনটা আসে। সো আপনি যদি চান যে এটা বাদ দিয়ে আপনি অন্যরকম, যখন মেসেজ আসে তখন কিন্তু এই টোনটা পাবেন, এই টোনটা বাজে। এবং আপনি যদি চান আপনি ইচ্ছা মতো আপনি যে অন্য কোনো টোন দেবেন মেসেজ, সেটা আপনি দিতে পারবেন। এখানে ইচ্ছা মতো আপনি সেট করে নেবেন যেটা আপনার ভালো লাগে। অনেকগুলো টোন পেয়ে যাবেন আপনি খুবই সহজে। সো সেগুলো আপনি ইচ্ছা মতো সিলেক্ট করে নেবেন যেটা আপনার ভালো লাগে। সো ভিউয়ার্স, এটা এইভাবে করে আপনি সিলেক্ট করে দিয়ে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পরে আপনি এখন মেসেঞ্জার ইউজ করবেন। আপনার যে রিংটোনটা সেট করেছেন সেটাই কিন্তু বাজবে, যখন কল আসবে তখনও বাজবে সেটা। প্লাস হচ্ছে আপনি যখন মেসেঞ্জারে কেউ মেসেজ করবে তখন কিন্তু পপ আপ যখন হবে তখন কিন্তু সেই টোনটা বাজবে, যেটা আপনি সিলেক্ট করে রাখবেন মেসেজ টোনে। সো এইভাবে করে চাইলে আপনি খুবই সহজে আপনার মেসেঞ্জারে রিংটোন পরিবর্তন করতে পারেন। সেটা দেখালাম আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার দিনটা শুভ হোক। আল্লাহ হাফেজ।